হ্যালো গাইস, হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল রাহুল ভাই 007। আজকে আমরা আনবক্সিং করব নোভার তরফ থেকে একটা হেয়ার ড্রায়ার 1200 ওয়াট সিল্ক শাইনি সামথিং নাম ছিল এরকম। ওকে গাইস, এই সবে দিয়ে গেল প্যাকেটটা। প্যাকেট গাইস, আনবক্সিং শুরু করব। চলুন, কাট হেয়ার টু ওপেন। এর আমি ডিটেলস আর লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, ভিতর দেখবেন। লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিউ চ্যানেল। গাইস দেখে নিন, এইটা হচ্ছে সেই প্যাকেট। এবার ভাই ইনভয়েস আছে 1 কপি। নোভা সিল্কি শাইনি হট অ্যান্ড কোল্ড ফোল্ডেবল XC15662। এর প্রাইস হচ্ছে 349 আর ডেলিভারি শিপিং চার্জ নিয়ে হচ্ছে 389। এবার মেন বক্স ওপেন করা যাক গাইস। প্যাকেটের ভিতরে আর কিছু নেই, প্যাকেট থেকে সাইডে রাখা যাক। এইটা দিচ্ছে সেফটির জন্য। এটা যতখানি বড় ভেবেছিলাম মনে হচ্ছে ফোল্ডিং করে আছে। এইটা হচ্ছে সেই প্রোডাক্ট, হেয়ার ড্রায়ার ফোল্ডেবল নোভা প্রাইম সিরিজ। আমি নোভার এর আগে কোনো কিছু ইউজ করিনি, ইউজ করি হেয়ার ড্রায়ার কিন্তু নোভারের লোকাল। ওখানে বক্সে কোনো নেই, সিল নেই, হবে। প্যাকেজিংয়ে খালি প্লাস্টিক আছে একটা। আশা করি ভালোই হবে, দেখে তো মনে হচ্ছে। এইটা এর ভিতর খালি আরেকটা আছে ইউজার ম্যানুয়াল, কেয়ার অ্যান্ড মেনটেনেন্স দেওয়া আছে আর ইনস্ট্রাকশন। ওকে চলুন দেখা যাক। দেখে তো এই থেকে লুক ডিজাইন সবই ভালো। এখানে স্প্রিং দেওয়া আছে, পিক দিয়ে দেবো। ওয়ার লেন দেখে নি কতখানি আছে। তারের কোয়ালিটিটা শক দিতে পারে এসএল প্লাস, দেখা যাক কি হয়। ওয়্যারের কোয়ালিটি তো ভালো নয়, খুব একটা বেশি লেন্থ নয়। এটা ফোল্ডেবল হ্যান্ড আউটের জন্য হুক। আওয়াজ হবে কিন্তু ভাঙবে না। ও ফোল্ডেবল না, হ্যাঁ। দেখা যাক কিভাবে ইউজ করতে হয়। পাওয়ার দিয়ে না, দেখে নাও তারপর। এই আওয়াজ শুনতে পাচ্ছেন? ও মাঝখানের গোলটা হচ্ছে অফ সুইচ।
ঠিক আছে, 3টে সুইচ আছে। এটা উপরে উপরে টপ, মিডিয়াম, এটা হচ্ছে 1। এবার গরম হওয়াটা হচ্ছে গরম। এটা কোল্ড ওয়্যারও দিতে পারে আর হট এয়ারও, কিন্তু প্রবলেম হচ্ছে এটা পুরো প্লাস্টিক বডি, এটা গরম হয়ে গেলে পুরো গরম হয়ে যায়। যদি আপনি ডেলি ইউজের জন্য ইউজ করেন তো এটা পারফেক্ট নয়, কারণ এটা ইজিলি হয়ে যেতে পারে, 1200 ওয়াট খারাপ হয়ে যেতে পারে। এটা আই থিঙ্ক এটা ইউজেবল প্রোডাক্ট মনে হচ্ছে, কারণ কিছু স্ক্র্যাচেস আছে এর মধ্যে আগে থেকেই। এই সাউন্ড আপনারা শুনেছেন, একবার শোনা যাক। অফ আছে, আমি বুঝে দিচ্ছি আর কিরকম। এটা হচ্ছে টোল দেয়া, এটা হচ্ছে হট এয়ার। এমনি হেয়ার স্টাইল করার জন্য, শীতকালের জন্য খুবই ভালো। ওকে গাইস, আজকের ভিডিও এইটুখানি, নেক্সট ভিডিও দেখা হবে। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।